chiropractic কুমিল্লা বাংলাদেশ কি নাম মিজানুর রহমান মিজানুর রহমান সাহেব নরসিংদী। উনি নরসিংদী বাড়ি উনি থাকেন মূলত কিছুদিন আমেরিকা কিছুদিন বাংলাদেশ এই তো আচ্ছা তো উনি সরি উনি আমেরিকাতে ডাক্তার দেখানোর পরে ওনার পরীক্ষা নিরীক্ষা যা হয়েছে উনি ফিজিক্যাল ডাক্তার দেখান নাই উনি মেডিকেল ডাক্তার দেখান ওখানে যেটা ওনাদের ইন্স্যুরেন্স কভার করে এই ধরনের এই তো এই পূর্ববর্তী সময় ওনারা বলছে অস্টিওআর্থ্রাইটিস ঠিক আছে অস্টিওআর্থ্রাইটিস আছে কোথায় কোথায় সমস্যা সমস্যা হইলো ওনার হিপ জয়েন্ট খারাপ এইখানে এইটা হাঁটু খারাপ গাড় খারাপ তো ওনার অস্টিওআর্থ্রাইটিস হয়ে আছে বলতে ওরা যত রিপোর্টেই করেছে কেউই হিপ জয়েন্টে যায় নাই যে হিপ জয়েন্টটাতে খারাপ লেভেলটা কত আছে এই বিষয় কেউই বলতে পারেন না এটা আমার বুঝতে খুব কষ্ট হয় জানার জন্য অনেক আগ্রহ আছে কিন্তু জানতে পারি না কারণ কেউ এই বিষয়ে অভিজ্ঞতা আছে কারণ এটা আমার মনে হয় না তো এই পর্যন্ত যত রুগী আমার এখানে প্রায় 16 থেকে 17,000 রুগী যারা আসে যার কারোই হিপ জয়েন্টের একটা রিপোর্ট পাইলাম না শুধু পাই যাদের হিপ জয়েন্ট এভিএন হয়ে গেছে মারা গেছে তাদের ক্ষেত্রে তো ওনার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা আমরা একটু ওনাকে ফিজিক্যাল টেস্টে নিব কি করছো উনি আমেরিকাতে কোনো কারোপ্র্যাক্টরের কাছে যান নাই কোনো ডিসির কাছে যান নাই কারণ এটা ওইখানে আমেরিকার আইনে কারোপ্র্যাক্টরের কাছে যাওয়া ইন্স্যুরেন্স কোম্পানি এইটা বিয়ার করে না সুতরাং ওনাকে আমরা ফিজিক্যাল টেস্টে দেখতে পাই যে ওনার এই পাটা এদিকে ঘুরে না চাপ দিলেও ঘুরে না ওইখানে ঘুরে নেই একদম ঘুরে না আটকাই গেছে ব্লক এটা 3+ হয়ে গেছে এটা হয়ে গেছে 2+-এর কাছাকাছি এই দুইটা না চলার কারণে এই দুইটা হিপ জয়েন্ট চলার না ভালোভাবে না চলতে পারার কারণে ওনার সার্ভাইকাল প্রবলেম হচ্ছে শোল্ডারে আঘাত হচ্ছে কারণ এইটা ঠিক না চললে মেরুদণ্ড কম্পন করে আপনারা যেখান থেকেই ডাক্তারি করেন যেখানেই দেখেন যেখান থেকে আমার ভিডিও দেখেন আমরা প্রত্যেকের উদ্দেশ্যে বলতে চাই যে এইখানে যখন এই হিপ জয়েন্টটা যখন ঠিকভাবে চলে না তখন হাঁটতে গেলে বসতে গেলে উঠতে গেলে মেরুদণ্ড কম্পন করে মেরুদণ্ডকে ঠিকভাবে ধরে রাখার জন্য সে চেষ্টা করে বডি পারে না আস্তে আস্তে পেশি হার্ড করে করতে করতে ঘাড়ের ডিস্কটা সরাই ফেলে শোল্ডারে ডিস্ক সরাই ফেলে জয়েন্টগুলো প্রত্যেকটা ডিসলোকেট করে ফেলে যার কারণে ব্যথার উৎপত্তি ব্যথা এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যায় আমরা ওনার চিকিৎসা একটু পরে শুরু করি এটা তো আমি বুঝতে পারতেছেন রোগটাই যে আপনি বুঝলেন না আপনার রোগটাই আপনি জানেন না তো তাইলে আপনি কি চিকিৎসা নেবেন কি কোনো ডাক্তার সাহেব আপনার রোগ কি রোগে আপনার তাইলেই বলতে পারবো না হাঁটুটা তো তাড়াতাড়ি যান কমছে হাঁটুতে ব্যথা কেন আসলো এরপর ওজন কমছে কত স্যার আমাদের আজকেই প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি ওনার
ওনার সমস্যা ছিল শোল্ডারে, ঘাড়ে, ছিল হিপ জয়েন্টে। আমরা আগেই বলছি আমেরিকার ডাক্তার সাহেবরা ওনার যে হিপ জয়েন্ট খারাপ এটা বলতে পারেন নাই, বলছে অস্টিওআর্থাইটিস। অস্টিওআর্থাইটিস হইয়া যে হিপ জয়েন্ট ব্লকেজ হয়ে গেছে সেটা বলতে পারেন নাই, এই জয়েন্টটা ব্লকেজ হয়ে গেছে এটা বলতে পারেন নাই, এখানে সমস্যা হয়েছে এটা বলতে পারেন নাই ওনাদের রিপোর্ট অনুযায়ী। ও এখন আপনার হাতের তোলেন একদম পিছনে নেন, এখানে পিছনে, এই না আমার সোজা করেন, আর সোজা করেন। হ্যাঁ, এখানে এখন কি অবস্থা? হালকা হয়ে গেছে। হ্যাঁ, অনেকটা হালকা হয়ে কত দূর? হালকার পরিমাণ কত? এই তো 60%। 60%, গুড। এদিকে করেন, হাতটা পিছনে আন, পিছনে, হাতটা পিছনে আন। হ্যাঁ, দেখো এখানে আগে আসতে কি হইতো? কষ্ট হইতো। কষ্ট হইতো, এখন কষ্ট নাই, চলে আসছে হাতের উপরে। অপরদিকে আপনার যে এখানে ব্যথাটা, যেমন একটু কমে গেছে। এটা কত? এটা প্রায় 70%। 70% কমে গেছে একদিনে, প্রথম দিনে। প্রথম দিনে 75 কমে গেছে। আমরা ওনাকে একদিন পরে একটা চিকিৎসা দিব, একদিন পরে একটা চিকিৎসা দিয়ে আমরা ছেড়ে দিব, উনি এক সপ্তাহ পর একটা চিকিৎসা নেবে। খুশি তো? ইনশাআল্লাহ। ইনশাল্লাহ খুশি।